আপনার ডায়েটে যদি আপনি হেলদি অথচ ভীষণ মজাদার কলিজা ঠান্ডা করা একটি খাবার কোনো এক বেলাতে খান তাহলে কেমন হয় বলুন তো। হ্যাঁ, সেরকম একটা রেসিপি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আসসালামু আলাইকুম, ওয়েলকাম সবাইকে লতার রসুইতে। আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে খুবই ইজি একটা রেসিপি শেয়ার করব, সেটা হলো ওটমিল রেসিপি। আর এটা সম্পূর্ণ আমি আমার স্টাইলে তৈরি করে দেখাবো। এটা আমি প্রায়ই খেয়ে থাকি। তাহলে চলুন দেখে নেই। আমি এখানে একটা বোল নিয়েছি, আমি আমার পরিমাণ তৈরি করছি, আর আমি যে পরিমাণ তৈরি করছি এটা একজনের জন্য পারফেক্ট। নিয়ে নিলাম 1 টেবিল চামচ পরিমাণ লো ফ্যাট মিল্ক, এবং এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপের চাইতে সামান্য একটু বেশি নর্মাল পানি। আপনি চাইলে কিন্তু এটা গরুর দুধ কিংবা আলমন্ড মিল্ক অথবা কোকোনাট মিল্ক দিয়েও করতে পারেন। তো আমি আজকে লো ফ্যাট মিল্ক দিয়েই করছি। তো মিল্ক পাউডারটা আমি পানির সাথে ভালোভাবে মিক্স করে নিলাম। এই যে 1/4 কাপটা আমি দেখিয়ে দিয়েছি, এর চাইতে আমি সামান্য একটু বেশি পানি নিয়েছি। আপনারা দুধ নিলে এই পরিমাণই নেবেন। দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ ওটস। একজন মানুষের জন্য এক বেলাতে 2 টেবিল চামচ পরিমাণ ওটসের বেশি কিন্তু খাওয়া উচিত না। ওটসটা একটু মিক্স করে নিলাম। এবার এই ওটসটাকে আমি একটু কুক করব, কারণ আমি সরাসরি ওটসটা এভাবে দুধে ভিজিয়ে খেতে পারি না, আমার কাছে কেমন কাঁচা একটা গন্ধ আসে। তো আমি এটাকে ওভেনে দিয়ে দিব। মাইক্রো ওভেনে এটাকে আমি 1 মিনিট 20 সেকেন্ডের মতো কুক করে নিব। আপনার কাছে যদি ওভেন না থাকে তাহলে আপনি চুলায় করে নিতে পারেন। চুলায় দেওয়ার পরে জাস্ট যে মুহূর্তে আপনি দেখবেন বলক চলে এসেছে, সেই মুহূর্তে কিন্তু আপনি চুলা থেকে নামিয়ে নেবেন। আর ওভেনে দেওয়ার পরে কিন্তু মাঝখানে আপনাকে একবার ওভেনটা খুলে এটাকে একটু নেড়েচেড়ে দিতে হবে, নয়তোবা কিন্তু এটা উতলে ওভেনে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে আমি ওভেনটা খুলে মাঝখানে একবার এটাকে একটু নাড়িয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেকটা উতলে উঠেছিল। তো 1 মিনিট 20 সেকেন্ড পরে আমি এটাকে বের করে নিচ্ছি এবং এটা কেমন হচ্ছে সেটা আপনাকে দেখাচ্ছি। এটা এরকম হয়েছে। এই পর্যায়ে এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব এবং ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো আমি 2 ঘন্টা পরে বের করে নিয়েছি এবং দেখুন এটা এরকম হয়েছে। আবার একটু নেড়েচেড়ে আমি একটু মিশিয়ে এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা চিয়া সিডস। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ চিয়া সিডস অল্প একটু পানি দিয়ে অফ স্ক্রিনে ভিজিয়ে রেখেছিলাম, ওটা আমার রেকর্ড করতে আসলে মনে নেই। তো আমি সম্পূর্ণ চিয়া সিডসটাই দিয়ে দিচ্ছি। যারা ওজন কমানোর প্রাথমিক পর্যায়ে আছেন তারা কিন্তু এখানে 1/2 টেবিল চামচ পরিমাণ চিয়া সিডস দিবেন। তো চিয়া সিডসের সাথে ওটসটাকে ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। এটা এখন যতটা শক্ত দেখাচ্ছে, মিক্স করার পরে কিন্তু অনেকটাই নরম হয়ে আসবে। এই যে দেখুন, তো আমার মিক্স করে নেওয়া হয়ে গেছে। এটা খুবই সিম্পল একটা রেসিপি কিন্তু দুর্দান্ত স্বাদের। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ড্রাগন ফল। ড্রাগন ফলটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর ড্রাগন ফলটা আমি খুব বেশি পছন্দ করি, এজন্য শুধুমাত্র আমি ড্রাগন ফলটা দিয়েই করছি। আপনি চাইলে কিন্তু এখানে গ্রিন অ্যাপল, কলা, আনার, আঙ্গুর আপনার পছন্দ মতো ফ্রুটস অ্যাড করতে পারেন। তবে ফ্রুটসটা তখনই অ্যাড করবেন যখন ওটসটা ঠান্ডা হবে। ওটস গরম অবস্থায় কিন্তু কখনোই ফ্রুটস মিক্স করবেন না। এই পর্যায়ে আমি একটু দেখার সৌন্দর্যের জন্য দিয়ে দিচ্ছি আলমন্ড কুচি। এটা সম্পূর্ণই অপশনাল, জাস্ট দেখার জন্য, আর কিছুই না। তবে আলমন্ড কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। ব্যাস রেডি হয়ে গেছে আমাদের ওটমিল। আপনি এটা ব্রেকফাস্ট কিংবা ডিনারেও কিন্তু খেতে পারেন। খুবই রিফ্রেশিং এবং কলিজা ঠান্ডা করা একটা রেসিপি। আমার রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে আরও রেসিপি চান কিনা সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আর আমার চ্যানেল থেকে যদি ভিডিওটা দেখেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পেজ থেকে দেখে থাকলে লাইক এবং ফলো করে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।